হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমার মাই লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি আছি তোমার বালি ব্রিজ। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ বলে পরিচিত। এখানে একটা তোমাদের নতুন ধরনের একটা ভিডিও দেখাবো। চলো সময় নষ্ট না করে তোমাদের ভিডিওটা, আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওটা হলো ব্রিজ থেকে কিভাবে মাছ ধরা যায়, সেই ভিডিওটা নিয়ে আমি এসেছি। আপনাদের দেখাবো কীরকমভাবে ছিপ ফেলে কীরকমভাবে মাছ ধরে ব্রিজ থেকে, সেটা আপনি দেখাবো। ইতিমধ্যে লোকটা এসে পৌঁছে গেছে আমাদের এখানে। তার আমি নামটা, তার ইন্টারেস্টটা নেবো, তিনি কোত্থেকে আসেন, কী দিয়ে মাছ ধরেন। আমরা বলছিলাম না যে যার সঙ্গে পরিচয় করাবো, এই হচ্ছে সে দাদা। আপনার নামটা বলুন। আমার নাম তারক সরকার। দক্ষিণেশ্বর রেলটি ব্রিজের তলায় আমাদের বাড়ি ঘর আছে। হ্যাঁ, ঘর বাড়ি আছে। আপনারা কত বছর ধরে এখানে মাছ ধরছেন? আজকে দীর্ঘ 5 বছর হবে। কী কী ধরনের মাছ পান এখানে? বাম মাছ পাওয়া যায়, ভোলা মাছ, চেলা মাছ, 500 জনের 600 জনের। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত মাছ ধরেন আপনারা? মাছ আমরা ওই বিকেল 4টে থেকে রাত 9টা অবধি, আবার ভোর 5টা থেকে 11টা অবধি। মানে সব দিনই মোটামুটি আপনারা মাছ পান? হ্যাঁ। মানে কোনোদিনও ফেরত যান না? আর মাছ আমাদের আছে, মাছ হবেই। আমাদের খাবার মাছ, বিক্রি করা মাছ আমাদের হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে পরিচয় খুব ভালো। দেখুন, আপনাদের এখন দেখাবো কি করে কাকা ছিপের মধ্যে মাছের খাবার লাগাচ্ছে। বিশেষ করে এটা ময়দা আছে, কি করে লাগাচ্ছে দেখুন আপনারা। ছিপের সাইজটা দেখুন কিরম সাইজ, দেখুন কীরকমভাবে লাগাচ্ছে। আপনাদের কাছে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি। কাকা একটা কাটায় কটা বসি আছে? 14টা থেকে 15টা থাকে। 14 থেকে 15টা? হ্যাঁ, 14 থেকে 15টা থাকে। একসঙ্গে লাইন ধরে মাছ আসবে, 5টা 6টা মাছ। ট্যাংরা মাছটা ঝাঁকে চলবে, ভোলা মাছটা একটা লাগলে পরে ট্যাংরা মাছ লাগবে না। আচ্ছা আচ্ছা, এরকম সিস্টেমে মাছটা গঙ্গাতে ধরা হয়। আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এখন দেখাবো কি করে ছিপটা ফেলা। দেখুন, ছিপটা অলরেডি রেডি হয়ে গেছে। কত বড় দেখুন। এবার দেখাবো এটাকে কি করে এরা গঙ্গায় ফেলে। চলুন, আপনি ফেলাটা চালু করুন। প্রচণ্ড হাওয়া চলছে, হাওয়ার জন্য এটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। দেখুন কীরকমভাবে ফেলে। পুরো ফেলার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখুন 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 ফেলা কমপ্লিট। দেখুন আরেকটা ছিপ তুলেছে। মাছের সাইজ দেখুন, হচ্ছে একটু বড় সাইজটা। এখানে আরেকটা মাছ খেয়েছে। দেখুন মাছের সাইজটা দেখুন। মোটামুটি ছিপ প্রতি একটা দুটো করে মাছ ওঠে অলরেডি। আপনাদের মাছ তোলাটা দেখাচ্ছি। দেখুন ছিপে কিরকমভাবে মাছ উঠছে। দেখুন ছিপটা তুলছে, দেখতে পারবেন। এই দেখুন ছিপে মাছটা উঠেছে। দেখুন, এই দেখুন মাছটা। যাক, সন্ধ্যা হয়ে এসছে, এখন বাড়ি যাওয়ার সময় চলে এসছে। বাড়ি যেতে হবে, তার জন্য আমরা এখন মাছ নেব। দেখুন কাকার এখানে মাছ, দেখুন দেখাও, মাছ দেখাও। মাছ দেখুন, অনেক মাছ উঠেছে। এখনও উনি 9টা পর্যন্ত মাছ ধরবে। তো আমরা থাকতে পারবো না। আমরা সেই বিকেল 4টের সময় এসেছিলাম, এখন বাড়ি যেতে হবে। যাক কাকা, আপনার সঙ্গে এসে খুব ভালো লাগলো। ঠিক আছে, হ্যাঁ, দ্বিতীয়বার আসবো, চিন্তা নেই। আপনাকে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যদি কোনো বড় মাছ পান তাহলে ফোন করবে। ঠিক আছে, ঠিক আছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে দেবেন, মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।